বাংলাদেশের আনাচে কানাচে যত সব অদ্ভুত ঘটনা আছে এই সব ঘটনা নিয়ে অনুষ্ঠান। প্রেম, ভালোবাসা এসব তো বড় লোক মানুষ করে, আমি তো গরিব গরিব আমি গরিব। ছোটবেলা থেকে আমার এটা খুব একটা স্বপ্ন ছিল, আমার একটা গার্লফ্রেন্ড হবে, ওকে নিয়ে পার্কে বেড়াতে যাব, আমি লাগাবো না আমি গাছ লাগাবো বারান্দায় ওকে নিয়ে। যাই হোক, আমার নসিবও কোনো ফুরিন যুক্ত না, তার মধ্যে দিয়া যুক্তও কিলা ইতা পরিস্থিতি দেখিয়া কোন সময় রিলেশন করার জানলে হইতো না। আর আমার ফুরিন তোরে ডাকি আনতাম না, ফুরিন তোরে যেতাম মেকআপ আরম্ভ করছেন ইটায় ফুয়ে যেন ফুরিয়ার ফুরিয়ে যেন ফুয়াইন, যেদিন ফুয়ে গুলো যদি আমি রিলেশন করিলা বাদে গোসন আমি একটা অ্যাডভাইস দিলাম যে পরিস্থিতি খুবই খারাপ, খুব বেশি খারাপ হওয়া গেছে। আপনারা কোনো সময় বলে আমার নাম সিঙ্গেল, তখন যেন কোনো সময় মিঙ্গেল হওয়া চাই না, যেন মিঙ্গেল হইলেও টাওয়ারে বাড়ি লাগিয়ে দিব। বুঝলা তো আমি কিতা কইতাম চাইলাম, রিলেশন করিও না। তো স্বামী যাই গিয়া বেতন বুঝছেন বাদে মাত মনে আইয়া। What's up guys, it's me your boy Tanim Ahmed video. Welcome to my another video. আজকে একটা ভিডিও, অবশ্যই আপনারা আমার ভিডিওর ফলো সাইড মার দেখে বুঝেছেন যে একটা রোস্টিং ভিডিও হইব। আপনার টেনশন মাতলো রোস্টিং ভিডিও হোগা, খুব আগুন হোগা, একটু জাল হবে, একটু গরম হবে, একটু নুন হবে, এর মাঝে একটু গরম থেরাপি লাগাবো। মঞ্চি তোমার পিছনে আজকে আমি থেরাপি লাগাবো। তো আমরা কিছু মন্টির কিছু ক্লিপ দেখে আই যে তাই ফুয়া থেকে কিনা ফুরি হয়, সো দেখে আসি। তো আমি কইতাম চাইরাম যে এই যে মেয়েটা, আচ্ছা মেয়ে কইতাম না ফুয়া কইতাম, ও ফুরি যখন সাজিয়েছে তাই ফুরি খাওয়া বলা যে ফুরিটা বনো আসি ফুরির মুখে যেসা ফুয়া চাইলে অবশ্যই ক্রাশ খাইব তাই যে বাটে মেকআপ মাস হয় অবশ্যই যেসা ফুয়া দিলে তার উপরে ক্রাশ খাইব যে ক্রাশ খাইব। আমি খাই উপরে ক্রাশ খেলাম। আজও তোমার দুনিয়ায় প্রেম যে অসহায়। একটা আসলে হাস্যকর, এটা একটা খুব একটা ধরনের হাস্যকর। ই যে বাটে তুই তা আরম্ভ করছো আসলে সিঙ্গেল পয়েন্টে ভাই, সিঙ্গেল পয়েন্টে বাদ মরে যাব। তুই আর ইতা করিস না, বিলিভ কর ভাই, আমি তোর উপরে ক্রাশ খাই, আমি সেকা খাই দিছি আর আমি এলা হইতাম সেইলাম না, তুই আর ইতা করিস না। না ভাই তোর সত্যি তোর সত্যি তোর পিছনে ট্যালেন্ট আছে, তোর পিছনে খুব ট্যালেন্ট আছে ভাই। তুই এমন বাটে ফুয়া থেকে ফুরিয়ে জিরে এমন মেকআপ মারিয়ে তাও কেউ ধরতে পারে না। তোর কিতাব পিছনে ট্যালেন্ট আছে না, খুব ট্যালেন্ট, প্রতিভা। দেখ ভাই, আমরা সিঙ্গেল হইতে পারি কিন্তু আমরারও একটা আছে, বুঝছো না, আমরারও আছে মন আছে, আমরারও মন আছে। ইথা ঠিক না রে ভাই, ইথা বিলকুল ঠিক না। একটা লিমিট থাকে রে ভাই, তুই হাজার না আচ্ছা বুঝলাম, হাজার তো একটা কোয়ালিটি আছে, তুই লিমিট ছাড়া জিনিলে তো বুঝিব মানুষ, বুঝো না আমি আমার কথা। আচ্ছা বাদে নেক্সট কি তার হইতাম তারে, ইটা খালি তারে দোষ দিয়া লাভ নাই। এখন কিতা হইতাম, এখন এমন একটা ট্রেন্ড বার হয়েছে, এখন
ফুরিটা কি উফো হইতে পারে আর ছেলেটা কি ফুরি হইতে পারে। पिया पिया बोले मत वाला जिया তুমি রঙিলে कैसा जादू কোন দুনিয়াতে আল্লাহ ফাটাইলে আল্লাহ এই দুনিয়া দেখাইবার আগে তুমি আমার নিলে কি না আনে কেমন তোমার লাগছে রে বাবা যাওয়ালা। 1 নম্বর ছেলে ফুল পারফেক্ট। 2 নম্বর ছেলে ওটাও ঠিক আছে। আল্লাহ তোমার ভাই দেখা আর দুদিন দেখি আর হচ্ছে কিন্তু 2 সেকেন্ড দুদিন দেখি তোমরা লাগে আমি ভিডিও বানাইতে পারতাম না। আর আর কি দাও স্বামী তুমি ক্যামেরাটা সব বন্ধ করো, বন্ধ করিলাও তুমি আর ইটা দেখায় না বন্ধ কর ভাই, এটা দেখায় বাঁচতাম না। I hope you enjoy this video. ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা শেয়ার করতে ভুলবা না। আর এক্স যত গার্লফ্রেন্ড আছে এক্স যত বয়ফ্রেন্ড আছে সবার কাছে আলাতুল শেয়ার করবা যেন গোসন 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 না লাগে। তো অতদিন পর্যন্ত ভালো থাকবা সুস্থ থাকবা, দেখো নেক্সট কোন জায়গা নেক্সট কোন একটা ব্লগ লইয়া। আর অবশ্যই আমরা লাগি দোয়া করবা, এক্সাম চলে আমরা এইচএসসি ক্যান্ডিডেট বন্ধু আর দোয়া করবা। তো অতদিন পর্যন্ত ভালো থাকবা সুস্থ থাকবা, টাটা গুড বাই আল্লাহ।